ফ্রেন্ডস, আমি মনীষা পানি। গত 1 বছর ধরে আমি ভেস্টিজের সঙ্গে যুক্ত। এই ভেস্টিজে যখন আমি প্রথম যুক্ত হই তখন শুধু বাড়ির জিনিসপত্র কেনাকাটা করে এবং তার থেকে সমস্ত জিনিস ব্যবহার করে যে উপকার পেয়েছি, সেই উপকারটা বজায় রাখার জন্যই আমি বাড়ির জিনিসপত্রগুলো কেনাকাটা করব বলেই ভেস্টিজের সঙ্গে যুক্ত হয়েছিলাম। কিন্তু যখন আমি নিজে উপকারগুলো পেলাম প্রত্যেকটা জিনিস ব্যবহার করে, ভেস্টিজের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করে, তখন আমি ভাবলাম যে আমি যদি ব্যবহার করে উপকার পাই তাহলে আমার সঙ্গে কেন 10 জন আরও উপকার পাবে না। এবং প্রত্যেকটা জিনিস এতই উপকারী যে আমার 10 বছর 20 বছরের যে পেটের ব্যথা গ্যাসের জন্য, সেই গ্যাস গত 10 মাস বা তারও বেশি হলো, আমি যবে থেকে ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করা শুরু করেছি তবে থেকে আমার চলে গেছে গ্যাসের প্রবলেম। আমি আগে প্যান্টপ ডিএসআর খেতাম, কিন্তু এখন আমার আর কোনো গ্যাসের ওষুধের প্রয়োজন হয় না। যাই হোক, তো আমি যখন দেখলাম যে আমি নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটার ফলে আমি কিছু বেনিফিট পাচ্ছি ওখান থেকে, তো তাই তখন আমি সবাইকে এই বেনিফিটটা দেওয়ার জন্য চেষ্টা করি। তো তারপরে ঠিক 4-5 মাস পরে ভেস্টিজে যুক্ত হওয়ার 4-5 মাস পর থেকে আমি সবাইকে বলতে শুরু করি যে আমি কি কি উপকার পেয়েছি, তো এই উপকারগুলো তারাও পেতে পারে। যাই হোক, এই যে সমস্ত ভেস্টিজের প্রোডাক্টগুলো তো আমরা প্রত্যেক মাসে কেনাকাটা করি যে কোনো বাইরের দোকান থেকে। তো বাইরের দোকান থেকে যখন আমরা কেনাকাটা করি তো তখন কোম্পানি আমাদের, দোকানদার আমাদের এমআরপিতেই প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে থাকে। খুব বেশি হলে 1-2 টাকা কি 10 টাকা কম করে। কিন্তু এই প্রোডাক্টগুলো যখন আমরা ডেলি ইউজের প্রোডাক্ট দোকান থেকে ও বাইরের দোকান থেকে না কিনে ভেস্টিজের দোকান থেকে কিনে, তখন আমাদের কোম্পানি প্রথমেই এমআরপির ওপরে 10-20% ছাড় দেয়, এবং সেই ছাড় দেওয়ার সঙ্গে সঙ্গে যত টাকার আমরা প্রোডাক্ট কিনি তার সঙ্গে 10% প্রোডাক্ট আমাদের ফ্রি দিয়ে দেয়। এরপরে প্রত্যেক মাসে এর কিছু পয়েন্ট ভ্যালু জমা হয় এবং সেখান থেকে আমাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কিছু টাকা ফেরত আসে। যখন প্রথম কেউ কেনাকাটা করে তখন তার অ্যাকাউন্টে, যদি 3000 টাকার জিনিসপত্র কেনাকাটা করে তখন তার অ্যাকাউন্টে 90 টাকা ফেরত আসে। আর আমি এখন ব্রোঞ্জ ডিরেক্টর পোস্ট পেয়েছি, তো আমার এখন 360 টাকা ফেরত আসে সেই 3000 টাকার জিনিসপত্র কেনাকাটা করে। এবং প্রত্যেক মাসে 12 তারিখের মধ্যে আমি 3000 টাকার জিনিস কেনাকাটা করে কন্টিনিউ 4 মাস কেনার পরে কোম্পানি আমাকে 2500 টাকা ডিপিতে এবং এমআরপিতে প্রায় 3000 টাকার কাছাকাছি গিফট ভাউচার দেয়, এবং তাতে আমি আমার পছন্দের মতন জিনিস কিনতে পারি। তো আমাদের তেলটা এতই ভালো কোম্পানির, তো তাই আমি ফ্রিতে সাধারণত তেলটাই নিয়ে নিই। তো এই 5খানা তেল আমাকে কোম্পানি যে 3000 টাকার ভাউচার ফ্রি দিয়েছে তার থেকে আমি তুলেছি ফ্রিতে। এছাড়া প্রত্যেক মাসে যা আমরা কেনাকাটা করি তার উপরে যা ফ্রি পাওয়া যায় সেগুলো হচ্ছে এই সাবান, পেস্ট, শ্যাম্পু, নাইট ক্রিম, এই সমস্ত প্রত্যেকটা প্রোডাক্ট। এবং কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট খুবই উপকারী, খুবই ভালো কাজ দেয়। এছাড়া তো বিভিন্ন রকম সাপ্লিমেন্ট আছে যেগুলো খাবারের পরিপূরক। আমরা খাবার খেয়ে যে জিনিসগুলো শরীরের মধ্যে কমই থেকে যায় খাওয়ার পরেও, সেই জিনিসগুলোর চাহিদা পূরণ করে। এই সমস্ত সাপ্লিমেন্ট ব্যবহার করে প্রত্যেকটা মানুষ আজ খুব উপকৃত হচ্ছে। আমিও অনেক উপকার পেয়েছি, আমার বাবা মাকে দিয়েও আমি উপকার পেয়েছি।
তো যখন দেখলাম যে আমার বাবা মার এত রকম প্রবলেম থাকার পরেও তারা সুস্থ আছে এই সাপ্লিমেন্ট খাওয়ার পরে, তো আমি ভাবলাম যে আমার সঙ্গে, আমার পরিবারের সঙ্গে বাকি যদি অন্য পরিবারেরও কোনো উপকারে লাগে, তাই আমি এই ভিডিওটি বানালাম। তা আপনাদের যদি মনে হয় যে এই কোম্পানির দোকানটি চেঞ্জ করে, শুধুমাত্র দোকান চেঞ্জ করে আপনি কোনো উপকার পান, তাহলে এই কোম্পানির সঙ্গে যুক্ত হতে পারেন। শুধু দোকান চেঞ্জ করেই 10 বছরে 2.5 লাখ টাকা পর্যন্ত সেভিংস করা যায়। বাকি অনেক ইনকামেরও পথ আছে, কিন্তু যদি কেউ মনে করে যে আমি ইনকাম না করে শুধু সেভিংসটুকু করব দোকানটা পরিবর্তন করে, তো সেটাও সে করতে পারে। যাই হোক, নমস্কার। আমার এটুকুই বলার ছিল। আপনাদের যদি ভালো লাগে তো যে আপনাকে শেয়ার করেছে তাকে কল করবেন।